ওয়েলকাম তানিয়া হেলদি লাইফস্টাইল হেলথ বিউটি টিপস নিয়ে সবসময় আমি তানিয়া আছি তোমাদের সাথে। আজকালকার যুগে প্রত্যেকেই কিন্তু স্বাস্থ্য সচেতন, হেলথ কনসিয়াস হয়েছে। সকালবেলা বেরোলেই আমারও খুব ভালো লাগে যে পুরুষ মহিলা অল্প বয়সী ছেলেমেয়েরা প্রত্যেকেই স্বাস্থ্যসম্মত বিভিন্ন ধরনের দৌড় বা রাস্তায় হাঁটা, বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছে। আমিও নিয়মিত জিম করি, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তোমরা দেখো, জিমে না গেলেও বাড়িতে যোগা প্রাণায়াম এগুলো আমি কন্টিনিউ করে থাকি। তো আজকালকার যুগে এটা যেরকম প্রয়োজন, তার সাথে সাথে কিন্তু আমাদের হেলদি খাবারটাও খাওয়া খুব প্রয়োজন। জিমে যে আমরা এই যে গুরুত্বপূর্ণ 1 থেকে 2 ঘন্টা নিজেদের শরীর গঠন করার জন্য দিচ্ছি, তো এই সময়টাকে বাইরে কিভাবে কাটাচ্ছি সেটার সঙ্গে কিন্তু ডিপেন্ড করে। কেননা এখানে যেহেতু আমরা এক্সারসাইজ ভালো একটা কিছু করছি, আমাদের বাইরেও ভালো খাবারটা খেতে হবে, তাহলে কাজ দেবে। কেননা জিমে কিন্তু আমরা মাসেলটাকে ভাঙছি, ক্যালোরি ঝরাচ্ছি, ফ্যাট বার্ন করাচ্ছি। সেটাকে রিপেয়ারিং করার জন্য প্রোটিন, ভিটামিন, পুষ্টিযুক্ত খাবার খেতে হবে। জিমে গিয়ে যে আমরা ফ্যাট বার্ন করছি, ক্যালোরি ঝরাচ্ছি, এটা তখনই সার্থক হবে যখন আমরা হেলদি ফুড খাবো। ডেলি লাইফস্টাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সেগুলো কিন্তু আমি আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল তানিয়া ওয়ার্ল্ড ব্লগসে শেয়ার করে থাকি, তোমরা দেখে নিতে পারো। আজকে আমার এই ভিডিওটা হলো ইভিনিং স্ন্যাক্স স্পেশাল। 3টে খাবার আমি শেয়ার করছি, তোমরা এগুলো খেতে পারো। সন্ধ্যাবেলা আমরা কী কী খেতে পারি? প্রথম যে খাবারটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে কী কী আছে? ছোলা, ভুট্টা একটু সেদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে তোমাদের ঘরে গাজর, শসা, পেঁয়াজ কুচি এগুলো তো থাকেই। এই ভেজিটেবলগুলো উপর দিয়ে ছড়িয়ে নিয়ে রেডি করে নাও তোমাদের সন্ধ্যার একটি দারুণ খাবার। এই খাবারটা তো আমার ভীষণ পছন্দের, তোমরাও এই খাবারটা খেতে পারো। সন্ধ্যার আরেকটি খাবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও খেতে পারো। ছোলার এই রেসিপিটা করতে 2 মিনিট লাগবে। অলিভ অয়েল, নারকেল তেল থাকলে ভালো, নইলে যে তেল আছে সেটাই দেবে। 1/2 চামচের মতো দিয়ে পেঁয়াজ দিয়ে ছোলা দিয়ে দিতে হবে, তারপরে টমেটো কুচো, শসা কুচো, লঙ্কা কুচো দিয়ে উপর থেকে ডিম, ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এটা তোমরা দিলেও দিতে পারো, নাও পারো। ছোলার পুষ্টিগুণ অনেক, এটা প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। ছোলাতে প্রচুর ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। নেক্সট হলো মাখনা। তো মাখনাটাকেও আমরা একটু ঘিয়ে ভেজে উপর থেকে একটু লবণ ছড়িয়ে খেয়ে নিতে পারি। মাখনাও কিন্তু একটা পুষ্টি সমৃদ্ধ খাবার, এতে ক্যালসিয়াম আছে, কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। আরও বিভিন্ন রেসিপি নিয়ে আমি আসবো। আমার পেজ আর ইউটিউব চ্যানেল ফলো করো, এরকম নতুন নতুন ভিডিও পেতে। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই।